সাবস্ক্রাইব করে ঘন্টাটা জোরে থাপড়ে দাও যাতে পরের ভিডিও মিস না যায়। আমরা দেবীপুর স্টেশন বাজারের আরেনার সাউন্ডের অপারেটর বলছি। বুকে আমাদের গরম রক্ত, আমরা মহাদেবের চরম ভক্ত। আর এই সাউন্ড জগতে এই দেবীপুর স্টেশন বাজারের আরেনার সাউন্ড পুরোটাই বিষাক্ত। আরেনার সাউন্ড, আরেনার সাউন্ড, আরেনার দেবীপুর, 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 দেবীপুর। আরেনার সাউন্ডের মালিকের সঙ্গে যত করবি চালাকি, তত বুঝবি চালাকি, চালাকি। আরেনার সাউন্ডের মালিক একাই 100, তোদের মতো 2-10টা 30 সামনে পড়লে কোনো চাপ নেয় না, চাপ নেয় না। কিরে আবার হেরে গেলি, আবার হেরে গেলি, পারলি না তো, পারলি না তো, বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
আরেনার সাউন্ড, আরেনার দেবীপুর, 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 দেবীপুর। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। আরেনার সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে জুতোর মালা পরিয়ে এই এলাকার বাইরে করে দে, বাইরে করে দে, বাইরে করে দে। জানিস তো মহাদেব যখন নাচে তখন গোটা কৈলাসটা থরথর করে কাঁপে। দেবীপুর স্টেশন বাজারের আরেনা সাউন্ড রোড পজিশনে বেরিয়ে রোড শো করে গান আর বিট বাজায়, তখন রাস্তা সমেত পুরো এলাকাটাই থর থর করে কাঁপে। সাউন্ডের মালিকের সঙ্গে যত করবি চালাকি তত বুঝবি চালাকি, চালাকি। আরেনার সাউন্ড, আরেনার সাউন্ড, আরেনার দেবীপুর, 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 দেবীপুর।
হেরে গেলি পারলি না তো বাড়ি চলে যা রনি তোদের মধ্যে কোন শালা বলেছিলিস জানো দেবীপুর স্টেশন বাজারের আরেনা সাউন্ড কে হারিয়েছিস? আরে দূরে দাঁড়িয়ে দাঁত কালাচ্ছিস কেন? দম থাকলে সামনে আয়, দেবীপুর স্টেশন বাজারের আরেনা সাউন্ডের দমটা দেখে যা। পালিয়ে যা আরেনার সাউন্ড আরেনার দেবীপুর সাউন্ডের মালিকের সঙ্গে যত করবি চালাকি তত বুঝবি চালাকি সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে জুতোর মালা পরিয়ে এই এলাকার বাইরে করে দে।
আবার হেরে গেলি পারলি না তো বাড়ি চলে যা আরেনার সাউন্ড আরেনার দেবীপুর কিরে তুই নাকি আমাকে দেখবি? আরে তোরা তো এই দুদিন হলো এই লাইনে এলি, তোর তো এখনো গাল টিপলে দুধ বেরোয় আর নাক টিপলে সিগনি। তোকে একটা কথা বলছি শুনে রাখ, সাউন্ড জগতে দিচ্ছে বেসের মার, তারি নাম আরেনার।